হ্যালো। নমস্কার। কথায় সুরে সলিল চৌধুরীকে স্মরণ। এই ছোট অনুষ্ঠান শুরু করার আগে দু একটি আমার নিবেদন আছে। এটা অনুষ্ঠানের বাইরে। এই ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জন্মশতবর্ষে শ্রী সলিল চৌধুরীকে স্মরণ করছি। তার শত শত বিখ্যাত জনপ্রিয় গান আমরা অনেক অনেক দিন ধরে শুনে আসছি। তার গান গাওয়া খুব সহজ নয়। আমরা আমাদের সাধ্যমতো কয়েকটি গান গাইব। এর সঙ্গে ব্যক্তি সলিলের বিষয়েও কিছু কথা বলার চেষ্টা করেছি। কথার পরিমাণ বা আয়তন একটু বেশি মনে হলে আপনারা অনুগ্রহ করে অধৈর্য হবেন না, আমাদের ত্রুটি মার্জনা করবেন। নমস্কার। এবার আমরা অনুষ্ঠান শুরু করছি। আজ থেকে 100 বছর আগে সোনারপুর অঞ্চলের একটি গ্রামে জন্ম হয়েছিল এক শিশুর। পরবর্তী জীবনে যিনি হয়ে উঠেছিলেন সুরের জাদুকর, আমাদের গর্বের সলিল চৌধুরী। দীর্ঘদিন তিনি ভারতীয় চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন অত্যন্ত সাফল্যের সঙ্গে। তিনি 75টির বেশি হিন্দি, 40টির বেশি বাংলা, 26টি মালায়ালাম এবং বেশ কিছু মারাঠি, তামিল, তেলেগু, কন্নড়, গুজরাটি, ওড়িয়া ও অসমিয়া চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন। গণসঙ্গীত ও আধুনিক বাংলা গানকে সুরের সাগরে ভাসিয়ে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন। পৃথিবী তাকে মনে রেখেছে তার সুরের জন্য, কিন্তু তার প্রতিভার স্ফুরণ ঘটেছিল নানা ধারায়। সুরকার সলিলের দীর্ঘ ছায়ায় বারবার ঢাকা পড়ে যান কবি সলিল, গল্পকার সলিল, চিত্রনাট্যকার সলিল। তার গানের বিশাল ব্যাপ্তির পাশাপাশি তার সুরের গঠনের মধ্যে এমন একটা বৈশিষ্ট্য আছে যা সমকালীন যুগের চাহিদা মিটিয়েও এক চিরকালীন আবেদন রাখে। সব কিছুকে গ্রহণ করার এক বড় মাপের মন ছিল সলিলের। সমস্ত পৃথিবীকে তিনি নিয়ে এসেছেন তার সঙ্গীত চিন্তার মধ্যে। ভারতীয় রাগ সঙ্গীত, লোকসঙ্গীত, পশ্চিমী ক্লাসিক্যাল, পশ্চিমী অপেরা, রক মিউজিক, জ্যাজ সমস্ত কিছুকেই তিনি নিজের মতো করে তার সঙ্গীতে ব্যবহার করেছেন। তার গানে আমরা পাই এক স্বতন্ত্র সঙ্গীত ভাবনা, পাই পশ্চিমী হারমোনি ও অর্কেস্ট্রেশনের নিখুঁত ব্যবহার, নাটকীয় সুরবিন্যাস ও প্রাণোচ্ছল রিদম। তার সুরে হেমন্ত মুখোপাধ্যায় ও লতা মঙ্গেশকর এমন কিছু গান গেয়েছিলেন যেগুলো সেই সময়ে বাংলা ও হিন্দি গানের অবয়ব বদলে দিয়েছিল। এবার আমরা শুনব এমন একটি গান। রজনী এখনো বাকি, আর
কথা বলিতে বাঁধে, যে ব্যথা মরমে কাঁদে, সে কথা ভুলিতে ও গোদা। ऐसे रिमझिम में ओ सजन, प्यासे प्यासे मेरे नयन, तेरे ही ख्वाब में खो गए। सावली सलोनी घटा जब जब छाई, सावली सलोनी घटा जब जब छाई, अखियों में रहना गई, निंदिया ना आई, ओ सजना। बरखा बहार आई, रस की पुहार लाई, अखियों में प्यार लाई, ओ सजना। बरखा बहार आई, रस की पुहार लाई, अखियों में प्यार लाई, ओ सजना। সলিল চৌধুরীকে অনেকেই বলেন ইন্টেলেকচুয়াল কম্পোজার। গান লেখা, সুর করা, অ্যারেঞ্জ করা, এই তিনটি কাজ একই সঙ্গে তিনি করেছেন এবং তিনটিতেই তিনি ছিলেন শ্রেষ্ঠ। আশ্চর্য সব পরীক্ষা নিরীক্ষা করে গেছেন সুর নিয়ে, গায়ক গায়িকাদের কণ্ঠ নিয়ে। সলিলের আকর্ষণ তাঁর সুরের জটিল বিন্যাসে। তার সুরের আরেক বৈশিষ্ট্য স্বরের চলন। এই হয়তো রয়েছে তার সপ্তকের সাতে, এই নেমে গেলেন মধ্য সপ্তকের রেতে। তার নিজের কথায় তিনি চেয়েছিলেন তার সঙ্গীতের এমন এক ধারা সৃষ্টি করতে, যা সমস্ত রকম সীমা অতিক্রম করে মানুষের কাছে পৌঁছে যাবে, যা হবে সুচারু, কিন্তু কখনোই আগে থেকে আন্দাজ করা যাবে না। রবীন্দ্র জন্মশতবর্ষে 1961-তে সলিল সৃষ্টি করলেন একটি গান, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। পরে বলেছেন, আমার নিজের জীবনের একটু ছোঁয়াই রাখতে চেয়েছি এই গানে। যখন বলছি আমি আবার কাঁদবো হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো, আমি বজ্রের কাছে মৃত্যুর কাছে রেখে যাব নিশানা। এবার আমরা এই গানটি শুনবো। আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম, আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা। ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে পবনে দুকুল ভেসে, শুধু হেসে ভালোবেসে। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। যত যতনে সাজানো স্বপ্ন হলো সকলই নিমেষে ভগ্ন, আমি দুর্বার স্রোতে ভাসলাম তোরি অজানায় নিশানা। ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। ওগো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো। যদি ডাকো যদি ডাকো, ওগো ঝরা পাতা যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো।
যদি ডাকো আমি আবার কাঁদবো হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো। আমি গর্তের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম। আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। 1948-49 কোনো এক সময় একজন তাকে হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে নিয়ে যান। সলিল তখন কমিউনিস্ট পার্টিতে যোগ দিয়েছেন। তার গণনাট্যের কয়েকটি গান শুনে তারিফ করেন হেমন্ত, কিন্তু একই সঙ্গে বলেন তখনকার রাজনৈতিক অবস্থায় ওসব গান রেকর্ড করা যাবে না। ফিরে আসার সময় হেমন্তকে সলিল জানান অর্ধেক রচনা করা হয়েছে এমন একটি গান আছে ওর কাছে, হেমন্ত যদি শোনেন। আবার ঘরে ফিরে গিয়ে কবিতার খাতা খুলে সলিল সেটুকু শোনান। হেমন্ত উৎসাহিত হয়ে বলে ওঠেন, এটাই আমার চাই। দিন দুই পরে সলিল পুরো গানটি দিয়ে এলেন এবং সেই রাতেই সলিলের বাসস্থানে পুলিশের রেইড হয়। সলিল সন্দেশখালী ভাঙড় অঞ্চলে আত্মগোপন করেন। 1949 সালে ওই গানটি হেমন্তের কণ্ঠে পুজোর গানের রেকর্ড আকারে প্রকাশ পায় আর চারিদিকে হইচই পড়ে যায়। জন্ম নেয় রবীন্দ্র পরবর্তী বাংলার সেরা কাব্যগীতি, কোনো এক গাঁয়ের বধুর কথা। এবার আমরা এই গানটির অংশবিশেষ শুনব। কোনো এক গায়ের বধুর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছেড়ে গাথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। কোনো এক গায়ের বধুর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধু মাসের কুসুম ছেড়ে গাথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে সবার নিমন্ত্রণ। সেখানে 12 মাসে 13 পাবন, আষাঢ় শ্রাবণ কি বৈশাখে, গায়ের বধুর শাখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে কখন এলো সমন অনাহারের বেশে দেশে, কাহিনী শোনাই শোনো। ডাকিনী যোগিনী এলো শতনাগিনী, এলো পিশাচেরা এলো রে। ডাকিনী যোগিনী এলো শতনাগিনী, এলো পিশাচেরা এলো রে। শতপাকে বাঁধিয়া নাচে তাতা তা ধিয়া, নাচে তাতা তা ধিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ, শত প্রাণ গেল রে। মায়ার কুটিরে নীল রস লুটিরে, মরুর রসনা এলো রে। ডাকিনী যোগিনী ডাকিনী যোগিনী, এলো শতনাগিনী, এলো পিশাচেরা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশি গন্ধা। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশি গন্ধা।
হায় বধূ সুন্দরী কোথায় তোমার সেই মধুর জীবন মধু ছন্দা? হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপ্ন ভরা অন্তর। হায় সেই কিষানের জীবনের ব্যথার পাষাণ আমি বহিরে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের সারি, যেন সেখানে সে গায়ের বধূ আশা স্বপ্নের সমাধি। এরপর সলিলের ঝুড়িতে একে একে এলো সোনার সব গান, রানার পালকির গান। পথে এবার নামো সাথী, ধিতাং ধিতাং বলে আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, শোনো কোনো একদিন ইত্যাদি। সলিলের বেড়ে ওঠা আসামের চা বাগানে। চা বাগানের শ্রমিকেরা, বিশেষ করে আদিবাসী মানুষেরা আসতেন ভারতবর্ষের নানা প্রান্ত থেকে। সঙ্গে নিয়ে আসতেন তাদের নিজস্ব সংস্কৃতি, তাদের নিজস্ব সঙ্গীত। শিশু সলিলের খেলার জায়গা, আড্ডা দেবার জায়গা ছিল চা বাগানের সেই সব শ্রমিক এবং কুলিদের মধ্যে। ছোটবেলা থেকেই সেই সব ভিন্ন ভিন্ন জনজাতির নিজস্ব সঙ্গীতের সঙ্গে সলিলের পরিচয় ঘটে। সলিলের বাবা ছিলেন চা বাগানের চিকিৎসক। বাড়িতে ছিল পাশ্চাত্য সঙ্গীতের বিপুল সম্ভার। বিটোফেন, মোৎসার্ট, বাখ, চাইকোভস্কি, এদের সিম্ফনি, অর্কেস্ট্রা, এইসব পাশ্চাত্য সঙ্গীত জন্ম থেকে শুনে আসছেন সলিল। তাই এই সঙ্গীত তার কাছে কখনো বিদেশি বলে মনে হয়নি। 6 বছর বয়সে সলিল কলকাতা চলে আসেন পড়াশোনা করার জন্য জ্যাঠামশাইয়ের বাড়িতে। এই বাড়িতেই ছিল একটি অর্কেস্ট্রা। সলিলের সামনে উন্মুক্ত হয়ে গেল সঙ্গীতের এক বিরাট জানালা। হাতে খড়ি হলো বহু রকম যন্ত্রে, যেমন পিয়ানো, তবলা, বাঁশি, বেহালা, এসরাজ, সেতার, গিটার। সলিল কোনো গুরুর কাছে তালিম নিয়ে এসব শেখেননি। তিনি কোনো একটি নির্দিষ্ট ঘরানার মধ্যে সীমাবদ্ধও ছিলেন না। সুকান্ত ভট্টাচার্যের রানার এবং সত্যেন্দ্রনাথ দত্তের পালকির গান কবিতা দুটিতে সুরের প্রসঙ্গে উনি বলেছেন, রানার এবং পালকি বাহক এর যে চলা, যে গতি, তা দু রকম। এই দুটি কবিতায় সুর করতে গিয়ে সলিলকে দুই রকমভাবে ভাবতে হয়েছে। রানারের চলা, তার বেদনা বোঝাতে গিয়ে গানের ফর্ম বদলাতে হয়েছে, অর্থাৎ স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ গানের এই প্রচলিত ফর্ম তিনি অনুসরণ করেননি। এই গান কখনো স্থায়ীতে ফিরে আসে না এবং একই সঙ্গে মধ্যে মধ্যে খরচ পরিবর্তন, অর্থাৎ গানের স্কেল পরিবর্তন করে। এবার রানার গানটির অংশবিশেষ আমরা শুনব। রানার গ্রামের ডাকঘর করা, রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের বোঝা সে পৌঁছে দিয়েছে দূরে দূরে, কিন্তু তার খবর কে রাখে? রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার কাজ নিয়েছে সে নতুন খবর, রানার রানার রানার।
অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন, জোনাকিরা দেয় আলো, মা ভই রানার এখনো রাতের কালো। এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানা রানা এ বোঝা টানা, দিন কবে শেষ হবে। রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে, দিন কবে শেষ হবে। ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া। পিঠেতে টাকার বোঝা তবুই টাকাকে যাবে না ছোঁয়া। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানা রানার কি হবে বোঝা হয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে খয়ে খয়ে। রানা রানা ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল। আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানা রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল। আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানার গ্রামে রানার সময় হয়েছে নতুন খবর আনা। রানার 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 রানার। 1943-44-এ মানুষের তৈরি করা কৃত্রিম দুর্ভিক্ষের কবলে পড়ে আমাদের রাজ্য। সলিল দেখেছেন লক্ষ লক্ষ ক্ষুধার্ত মানুষ কলকাতার রাস্তায় রাস্তায় খাবার চেয়ে চেয়ে হাহাকার করছেন, না খেতে পেয়ে রাস্তায় পড়ে মারা যাচ্ছেন। এরই মাঝে গ্রীষ্মের প্রখর রৌদ্রে একদিন তিনি দেখলেন একটি 15-16 বছরের মেয়ে ফ্যান দাও ফ্যান দাও বলে দৌড়ে দৌড়ে ভিক্ষা করছে। সলিলের মনে হলো এই মেয়েটি যেন রবীন্দ্রনাথের সেই কালো মেয়ে, যাকে কবি মেঘলা দিনে দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে। সলিল রচনা করলেন এক মর্মস্পর্শী গান। গানে তিনি মেয়েটিকে বলেন, তুমি আবার তোমার গ্রামে ফিরে যাবে, আবার সুদিন আসবে। সেই গানটি এবার আমরা শুনব। হয়তো তাকে দেখেনি কেউ, কিংবা দেখেছিলে ছিন্ন শত আঁচল ঢেকে শীর্ণ দেহখানি।
ক্লান্ত পায়ে পায়ে যেতে পথে কি জানি কি ঝড়ে গেছে বুঝি ঝরে জীবনের তরু থেকে, তখন গগন ছড়ায় আগুন দারুণ তেজে সেই মেয়ে দুটি শীর্ণ বাহু তুলে ও সে ক্ষুধায় জ্বলে জ্বলে, দুটি শীর্ণ বাহু তুলে ও সে ক্ষুধায় জ্বলে জ্বলে, অন্ন মেঘে মেঘে ফিরে প্রাসাদ পানেছে, কে জানে হায় কোথায় বা ঘর, কি নাম কালো মেয়ে, কে জানে হায় কোথায় বা ঘর, কি নাম কালো মেয়ে। হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা মেঘলা দিনের কবির স্বপ্নের ছবি সেই মেয়ে, হয়তো বা জীবন নদীর খরস্রোতে ভাসা মহাকালের জ্বলন্ত জিজ্ঞাসা, এলো কবির স্বপ্ন কুসুম বিফল হয়ে ঝরে, হয়তো তাকে কৃষ্ণ কোলে বলে কবি গুরু তুমি চিনেছিলে, হয়তো তাকে কৃষ্ণ কোলে বলে কবি গুরু তুমি চিনেছিলে, অল্প লোকের মাধুরী হয় কুসুম যে হয় গেল দোলে, হয়তো তাকে কৃষ্ণ কোলে বলে কবি গুরু তার দুটি কালো ভরে চোখে চোখে কখনো ঝরে আঁকা দুটি গুরু ধনুর টঙ্কারে, আমি যে দেখেছি মরণ সংকারে ফিরেছে নিঃসহায়ে, হয়তো সেই ময়না পাড়ার মাঠের কালো মেয়ে, হয়তো বা মেঘলা দিনের কবির স্বপ্নের ছবি সেই মেয়ে, হয়তো বা আমার কোনোদিন যদি তুমি তারে দেখো পথে, হে বলো তারে তরে ময়না পাড়া থেকে খবর আছে তারে কাছে যে সে যেন ফিরে যায় রে, সেখানের গাছে গাছে রাঙা ফুল ফুটে আছে, সেখানের গাছে গাছে রাঙা ফুল ফুটে আছে, রাঙা মেঘ রাঙায় কন্যার আশা, পৌষালের মাঠে মাঠে সোনালি ফসল কাটে, পৌষালের মাঠে মাঠে সোনালি ফসল কাটে, গড়বে নতুন জীবনের আশা, বুঝি কবি কবিতা তোমারি নতুন ছন্দে হবে গাথা, এ বারতা তারি তরে
সে যেন ফিরে যায়। সোনারপুর অঞ্চলে থাকার সময় সলিল দেখেছেন নদীর জলে হাজার হাজার বিঘা আবাদি জমি ভেসে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে। শুরু হয় কৃষক আন্দোলন। সলিলও কেমন করে যেন এই আন্দোলনে জড়িয়ে পড়লেন। রিলিফের কাজে টাকা তোলা প্রয়োজন, আর তার জন্য দরকার পড়ল গান বাঁধার। সলিল প্রথম গান বাঁধলেন। শুরুটা এমন: দেশ ভেসেছে বানের জলে, ধান গিয়েছে মোড়ে, কেমনে বলিব বন্ধু প্রাণের কথা তোরে। কৃষকদের মধ্যে সাড়া পড়ে গেল। সলিলের কথায় তার গান এসেছে কিছু বলার তাগিদে, এক সামাজিক দায়িত্ব পালনের প্রয়োজনে। এরপর গণসঙ্গীত, যুদ্ধবিরোধী গান, দাঙ্গা বিরোধী গান। চাষি শ্রমিক সবার মুখে মুখে সেই গান হয়ে দাঁড়ালো তাদের আন্দোলনের হাতিয়ার, অন্তরের শক্তি। আমাদের প্রচেষ্টা সলিল চৌধুরীকে আমাদের মতো করে তুলে ধরা। এই স্বল্প পরিসরে তাকে নিয়ে কথা বলা শুরু করা যায়, কিন্তু সমাপ্ত করা যায় না। তবু একসময় দাঁড়ি তো টানতেই হয়। আমাদের শেষ উপস্থাপনা সাম্প্রদায়িকতা বিরোধী সলিলের একটি গান। ও মোরে দেশবাসী রে, হায় রে পরাণ ভাই, হায় রে রহিম ভাই, কালো নদীকে হবি পার। ও মোরে দেশবাসী রে, হায় রে পরাণ ভাই, হায় রে রহিম ভাই, কালো নদীকে হবি পার। এই দেশের মাঝে পিসা জানে রে, কালো বিভেদের বান। সেই বানে ভাসে রে মনের দেশের মান। পারাক নদী রে বাঁধবি যদি রে ধরকাইবি, আর হাতি আর হেয়া, এই হেয়া মান জোয়ার বাঁধছে দূরে বান। পারাক নদী রে বাঁধবি যদি রে ধরকাইবি, আর হাতি আর হেয়া, এই হেয়া মান জোয়ার বাঁধছে দূরে বান। এই নদী তোমার আমার খুনের দরিয়া, হেয়া এই হেয়া আমার জোয়ান বাড়ছে দূরে বান। ওরা বাবু বাড়াই দুই পারেতে দুই জনাকে থাকিয়া, হেয়া এই হেয়া আমার জোয়ান বাড়ছে দূরে বান। ওরে এই নদীর পাকে পাকে কুমির লুকায়ে থাকে, ভাঙে সুখের ঘর, ভাঙে খামার। পারাক নদী রে বাঁধবি যদি রে ধরকাইবি, আর হাতি আর হেয়া, এই হেয়া আমার জোয়ান বাড়ছে দূরে বান। ও মোরে দেশবাসী রে, হায় রে পরাণ ভাই, হায় রে রহিম ভাই, কালো নদীকে হবি
হেই হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে বুকেতে বুকেতে সেতু অন্তরের মায়া ঘিরে বাঁধিরে বুকেতে বুকেতে সেতু অন্তরের মায়া ঘিরে বাঁধিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে কুটিলের বাধা যত ঘৃণার নিষ্ঠুর আঘাতে ভাঙিরে কুটিলের বাধা যত ঘৃণার নিষ্ঠুর আঘাতে ভাঙিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে সামের স্বদেশ ভূমি গড়ার শপথ নিয়ে বাঁধিরে সামের স্বদেশ ভূমি গড়ার শপথ নিয়ে বাঁধিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হেই হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু বাঁধিরে হে মারো জোর বাঁধি সেতু বাঁধিরে বাঁধি সেতু